খলিফাতুল মুসলিমিন, অর্ধজাহানের খলিফা। আপনার মাথায় আপনি আটার বস্তা নিবেন, এটা হয় না, আমার মাথায় দেন। ওমর ডাক দিয়ে কয়, রে আসলাম, তুই কি চাও আমি আসামির কাজ করে আসামি হয়ে দাঁড়াবো? বলে, না না, তো আমার দায়িত্ব আমাকে পালন করতে দে, বাধা দিস, বাধা দিস, বাধা দিস। অর্ধজাহানের খলিফা ওমর, যেই ওমর নবীর গর্দান আনতে তরবারি নিয়ে দৌড়ায়, সেই ওমর আজকে কত দামি হয়ে গেল। ওমর যেই পথে চলে সেই পথে শয়তান চলতে ভয় পায়। সেও মানুষ, তুমিও মানুষ, তার আকৃতিও মানুষ, তুমি আমি সেই আকৃতিরই মানুষ। সেই ওমর বস্তা মাথায় নিয়ে, অর্ধজাহানের খলিফা নিজ মাথা আটার বস্তা নিয়ে পুরী মহিলার বাড়ি রওনা। দূরের থেকে ডেকে বলেন, আম্মা